তোমাদের সকলকে আরেকবার ওয়েলকাম জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আর আজকের থেকে একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, আর যেটা আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের ক্লাস সেভেনের যে ইংরেজি বইটা আছে ব্লজম, সেই ইংরেজি বইয়ের প্রত্যেকটা টেক্সট এবং পোয়েম যা কিছু আছে আমরা সব এখানে আলোচনা করব, এবং তার কোশ্চেন অ্যান্সার বা অ্যাক্টিভিটিগুলো যেগুলো দেওয়া থাকবে সেগুলো সব এখানে সলভ করে দেওয়া থাকবে। তাহলে তোমরা যদি চাও এইটা কন্টিনিউ করতে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে। এবং ক্লাস 7, ক্লাস 8, ক্লাস 9, 10 পর্যন্ত আমরা এই ইংরেজি সাবজেক্টের উপরে আলোচনা করব। যে টেক্সট বুকটা থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, সেই টেক্সট বুক নিয়ে আলোচনা করব। আর আজকে আমি ক্লাস 7-এর নিয়ে ইংরেজি নিয়ে আলোচনা করব, ইংরেজি টেক্সট বুক নিয়ে। তোমরা প্লেলিস্টে আলাদা আলাদা করে পেয়ে যাবে। আর যদি কেউ ইংরেজিতে গ্রামার শিখতে চাও বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, তাহলে অবশ্যই প্লেলিস্ট চেক করো, সেখানে বেসিক গ্রামার বলে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে অবশ্যই চেক করে নিও। চলো তাহলে আমরা শুরু করি আজকে ক্লাস 7-এর ইংরেজি বই ব্লজমের লেসন 1, যে দ্য বুক অফ নেচার, জওহরলাল নেহরুর লেখা। চলো তাহলে আমরা প্রথমে শুরু করি দ্য বুক অফ নেচার। আজকে শুধু টেক্সট আলোচনা করব, এর পরের যে ভিডিওটা পাওয়া যাবে সেখানে আমরা এই ইউনিট 1-এর যে অ্যাক্টিভিটিগুলো দেওয়া আছে বা কোশ্চেন আনসারগুলো সেগুলো আমরা সলভ করব। চলো তাহলে আজকে ইউনিট 1-এর লেসন 1-এর ইউনিট 1টা দ্য বুক অফ নেচার জওহরলাল নেহরু আমরা শুরু করি। প্রথমে জওহরলাল নেহরুর সম্বন্ধে এখানে কিছু লাইন দেওয়া আছে, সেই লাইনগুলো আমরা পড়ি। দেখো এখানে বলছে, পণ্ডিত জওহরলাল নেহরু ওয়াজ আ গ্রেট ফ্রিডম ফাইটার। ফ্রিডম ফাইটার মানে হচ্ছে, ফ্রিডম মানে হচ্ছে স্বাধীনতা, ফাইটার মানে সংগ্রামী। তাহলে আমি এখানে কি বুঝলাম, যে পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী। অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া। ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীনতা, ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীন, আর ইন্ডিয়া মানে ভারত, আমরা জানি। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন আমাদের পণ্ডিত জওহরলাল নেহরু। তাহলে এই লাইনটাতে আমরা কি বুঝলাম, যে পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী এবং আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। হি ওয়াজ আ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। তিনি ছিলেন, আরও কি ছিলেন, তিনি একজন ভালো লেখক ছিলেন। দেখো এখানে তার কয়েকটা ভালো লেখার নাম দেওয়া আছে। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সাম অফ হিজ নোটেড ওয়ার্ক। তার যে বিখ্যাত যে লেখাগুলো আছে সেই লেখাগুলো এখানে নামগুলো দেওয়া আছে। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি। দেখো তারপরে কি বলছে, ডিউরিং দ্য লেট 1920s হি রোট আ সিরিজ অফ লেটার্স। দেখো 1920 সালে কি বলছে, তিনি লিখেছিলেন একটা সিরিজ, পরপর অনেকগুলো সিরিজ লিখেছিলেন, কিসে, লেটার, অনেকগুলো চিঠি লিখেছিলেন। টু হিজ ইয়ং ডটার, তার যে ছোট্ট মেয়েটি ছিল তার প্রতি তিনি সেই চিঠিগুলো লিখেছিলেন, মানে তাকে লিখেছিলেন সেই চিঠিগুলি। পরপর অনেকগুলো চিঠি ছিল, সিরিজ ছিল একটা লেটারের। তার ইয়ং ডটারটার নাম কি ছিল, ইন্দিরা। আমরা জানি ইন্দিরা, তাই না, ইন্দিরা গান্ধী। টু শেয়ার হিজ আইডিয়া, কেন লিখেছিলেন সেই লেটারগুলো, তার আইডিয়া, জওহরলাল নেহরুর যে আইডিয়া ছিল, যে থটস ছিল, চিন্তা ভাবনা, এবং তার যে নলেজ, যে জ্ঞান ছিল, সেটা যেন তার সেই ইয়ং ডটারের সাথে শেয়ার করতে পারে, তাই সেই চিঠি লিখেছিল। দিস লেটার্স ওয়ে লেটার কম্পাইলড ইনটু আ বুক। তারপরে সেই অনেক দিন পর সেই লেটারগুলো নিয়ে একটা বই তৈরি করা হলো। আর বইটার কি নাম দেওয়া হলো, সেটা টাইটেল কি ছিল, লেটার্স ফ্রম আ ফাদার টু হিজ ডটার। তাহলে সেই লেটারগুলো দিয়ে পরবর্তী সময়ে একটা বই তৈরি করা হয়েছিল। সেই বইটার নাম হচ্ছে লেটার্স ফ্রম আ ফাদার টু হিজ ডটার। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্ট ফ্রম দ্য বুক। দেখো এই যে এখন আমরা যে টেক্সটটা পড়বো সেটা কিন্তু সেই বইটারই একটা সংগ্রহ বা উদ্ধৃতাংশ। ঠিক আছে, চলো এবার আমরা শুরু করি আমাদের টেক্সট, অর্থাৎ ইউনিট 1-এ। দেখো আমি বাংলাটার সাথে সব কিছু বলে দেব। When you and I are together, you often ask me a question about many things. বলছে যখন, when মানে যখন, when you and I,
যখন তুমি এবং আমি, দেখো এখানে প্রথমে তোমাদের একটা কোশ্চেন হতে পারে যেখানে যে তুমি এবং আমিটাকে, ইউটাকে অ্যান্ড আইটাকে, দেখো ইউ মানে এইখানে বোঝাচ্ছে ইন্দিরা গান্ধীকে, ইন্দিরাকে, তার ইয়ং যে ডটার আছে ইন্দিরাকে বোঝাচ্ছে। অ্যান্ড আই, আই বলতে আমি, আমি এখানে কে, আইটা হচ্ছে নিজে জওহরলাল নেহরু অর্থাৎ স্পিকার, যে যিনি বলছেন। তাহলে আমরা এখানে ইউ কে আর আই কে এইটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারলাম। চলো দেখি, ওয়েন ইউ অ্যান্ড আই, যখন তুমি এবং আমি, আর টুগেদার আমরা একসাথে হই, ইউ অফেন, ইউ অফেন, অফেন মানে হচ্ছে প্রায়, প্রায়, তাই না? তাহলে ইউ অফেন, তুমি প্রায়, আস্ক মি আ কোশ্চেন, কোশ্চেন জিজ্ঞাসা করো, অ্যাবাউট মেনি থিংস, অনেক জিনিস নিয়ে তুমি আমাকে কোশ্চেন জিজ্ঞাসা করো, অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দ্যাম, এবং আমি চেষ্টা করি সেগুলোর উত্তর দিতে। তাহলে দেখো প্রথম লাইনটা কি বললো, ওয়েন ইউ অ্যান্ড আই আর টুগেদার, যখন তুমি আর আমি একসাথে হই বা একসাথে থাকি, ইউ অফেন আস্ক মি কোশ্চেন অ্যাবাউট মেনি থিংস, তুমি প্রায় আমাকে অনেক কোশ্চেন করে থাকো অনেক জিনিস নিয়ে, অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দ্যাম, এবং আমি চেষ্টা করি সেগুলোর উত্তর দিতে। দেখো পরের লাইনে দেখে যে, নাও দ্যাট ইউ আর অ্যাট মুসরি অ্যান্ড আই এম ইন এলাহাবাদ, দেখো এখানে কি বলছে, নাও এখন, যে ইউ আর অ্যাট মুসরি, মুসরি একটা জায়গার নাম, যে তুমি এখন মুসরিতে থাকো, অ্যান্ড আই এম ইন এলাহাবাদ, আর আমি এখন এলাহাবাদে থাকি। তাহলে দেখো এখানে বলছে জওহরলাল নেহরু বলছে তুমি কোথায় থাকছো, মুসরিতে থাকছো, আর জওহরলাল নেহরু এখন কোথায় থাকছে, এলাহাবাদে থাকছে। তাহলে একটা ডিস্টেন্স আছে, দূরে দূরে থাকে, আর এখন আর একসাথে থাকে না। উই ক্যান নট হ্যাভ দিস টক্স, বলছে তাই আমরা কি করতে পারছি না, এরকম কথাবার্তা বলতে পারছি না, যেহেতু তুমি মসুরিতে থাকো আমি এলাহাবাদে থাকি, তাই আমাদের মধ্যে আর এরকম কথাবার্তা হয় না। আই এম দেয়ার ফর, দেয়ার ফর মানে সেই জন্য, তাহলে কি বলছে, আই এম দেয়ার ফর গোয়িং টু রাইট, তাই আমি সেই জন্য আমি চিঠি লিখছি, তাই না, চিঠি লিখছি, টু ইউ, তোমাকে চিঠি লিখছি, ফ্রম টাইম টু টাইম, সময়ে সময়ে আমি তোমাকে চিঠি লিখছি, টাইম টু টাইম, শর্ট অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস মানে হচ্ছে বিবরণ, ছোট ছোট বিবরণ, ঠিক আছে। অ্যাকাউন্টস মানে কি বললাম এখানে, এখানে অ্যাকাউন্টস মানে হবে বিবরণ, ঘটনার, ছোট ছোট ঘটনার বিবরণ আমি তোমাকে লিখছি, অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, কিসের বিবরণ লিখছি, কিসের গল্প লিখছি, সেটা হচ্ছে আমাদের আর্থ, আমাদের এই যে পৃথিবী, এই পৃথিবীর সম্বন্ধে আমি তোমাকে বারবার চিঠি লিখে তোমাকে ছোট ছোট বিবরণ লিখছি। অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, আর কি নিয়ে, শুধু এই পৃথিবী নিয়ে নয়, এই পৃথিবীর মধ্যে থাকা বিভিন্ন কান্ট্রিজ মানে কি, দেশ, কান্ট্রি মানে দেশ, কান্ট্রিজ মানে দেশগুলি, বিভিন্ন যে দেশগুলি আছে সেই দেশগুলির সম্বন্ধে আমি তোমাকে চিঠি লিখছি। গ্রেট অ্যান্ড স্মল, বড় এবং ছোট, গ্রেট মানে মহান বা বড়, অ্যান্ড স্মল মানে ছোট আমরা জানি, ইনটু হুইচ ইট ইজ ডিভাইডেড, যেভাবেই ভাগ হয়ে থাক না কেন, তাই না, ইনটু হুইচ ইট ইজ ডিভাইডেড, যেভাবে এগুলো ভাগ হয়ে আছে, ছোট বা বড়, যেরকমই দেশ হোক, এই দেশগুলো নিয়ে এবং আমাদের পৃথিবী নিয়ে আমি তোমাকে বিবরণ লিখছি এই চিঠিগুলোতে। তারা এতটা বোঝা গেছে। দেখো পরের লাইন বলছে, ইউ হ্যাভ রিড আ লিটিল, লিটিল মানে এখানে অল্প, লিটিল মানে কি বললাম, অল্প, ইউ হ্যাভ রিড আ লিটিল, তুমি খুব অল্প পড়েছো, অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি, তুমি যে ইংলিশ হিস্ট্রি আছে সেটা তুমি খুব অল্প পড়েছো, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, এবং আমাদের ভারতীয় যে ইতিহাস আছে, তাই না, ইংরেজদের যে ইতিহাস এবং ভারতীয় ইতিহাস সেটা সম্বন্ধে তুমি হয়তো খুব অল্প পড়েছো, বাট ইংল্যান্ড ইজ অনলি আ লিটিল আইল্যান্ড, বলছে ইংল্যান্ডটা কি, শুধুমাত্র একটা ছোট্ট একটা আইল্যান্ড, আইল্যান্ড মানে আমরা জানি, আইল্যান্ড মানে যেটা চারিদিকে কি থাকবে, জল থাকবে, জল দিয়ে ঘেরা থাকবে, মাঝটাতে ডাঙা থাকবে না, সেটাকে আমরা আইল্যান্ড বলি, আমরা আইল্যান্ড দেখেছি সিনেমাতে অনেক। তাহলে ইংল্যান্ড ইজ অনলি আ লিটিল আইল্যান্ড, ইংল্যান্ড হচ্ছে একটা ছোট্ট একটা আইল্যান্ড, অ্যান্ড ইন্ডিয়া দো আ বিগ কান্ট্রি, বলছে ইন্ডিয়া দো মানে যদিও, ইন্ডিয়া যদিও একটা বড় কান্ট্রি, একটা বড় দেশ, ইজ অনলি আ স্মল পার্ট অফ আর্থ সারফেস মানে হচ্ছে ভূপৃষ্ঠ। তাহলে বলছে হতে পারে যে ইন্ডিয়াটা একটা বড় কান্ট্রি, আমরা বলি যে বড় একটা দেশ, কিন্তু পৃথিবীর একটা ছোট্ট পার্ট হচ্ছে ইন্ডিয়া, পৃথিবীর একটা ভূপৃষ্ঠের বা ভূপৃষ্ঠের একটা ছোট্ট একটা পার্ট হচ্ছে
ইন্ডিয়া। এতটা ক্লিয়ার হয়েছে, এতটা আমরা বুঝেছি। চলো পরে দেখি। ইফ ইউ ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি, দেখো বলছে ইফ মানে যদি, উই ওয়ান্ট টু নো যদি আমরা জানতে চাই, সামথিং মানে কোনো কিছু, অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড যদি কোনো গল্প জানতে চাই এই পৃথিবীর সম্বন্ধে, অফ আওয়ার্স মানে আমাদের পৃথিবীর সম্বন্ধে, উই মাস্ট থিঙ্ক আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে, অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট। দেখো এখানে কি বলছে, বলছে ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড, যদি আমরা জানতে চাই কোনো কিছু এই পৃথিবীর, যে পৃথিবীতে আমরা থাকি সেই পৃথিবীর কোনো কিছু গল্প যদি আমরা জানতে চাই, উই মাস্ট থিঙ্ক আমাদেরকে কিন্তু অবশ্যই ভাবতে হবে, অল দ্য কান্ট্রি, শুধু পৃথিবীটা মানে পৃথিবী বলবো না, সমস্ত কান্ট্রি, শুধু আমাদের কান্ট্রিটা ইন্ডিয়াটা ভাবলে হবে না, সমস্ত কান্ট্রির কথা ভাবতে হবে, অ্যান্ড অল দ্য পিপলস এবং সমস্ত পৃথিবীতে যত লোক আছে, অল দ্য পিপল, কান্ট্রিজ মানে আমি বললাম দেশগুলি, হ্যাঁ, আর পিপল মানে হচ্ছে লোকজন, জনগণ, তাহলে পিপলদেরকে জানতে হবে, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড মানে আমরা কি দেখছি, যে সমস্ত কান্ট্রিজ এবং সমস্ত যে লোকজন, সেই লোকজনের কথা ভাবতে হবে, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট মানে ইনহ্যাবিটেড মানে হচ্ছে অধ্যুষিত মানে একটা জায়গায় লোকজন যখন থাকে সেটাকে, একটা জায়গায় লোকজন যেটা অধিকার করে বসবাস করে সেটা ইনহ্যাবিটেড ইট, ঠিক আছে, সেটা ইনহ্যাবিটেড। অ্যান্ড নট মেয়ারলি মানে শুধুমাত্র, অ্যান্ড নট মেয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি, শুধুমাত্র যে একটা দেশের, ছোট্ট দেশের কথা ভাববো, বা একটা দেশের কথা আমরা ভাববো না, ওয়ের উই মে হ্যাভ বিন বর্ন, যেখানে আমরা জন্মেছি শুধু সেই দেশের কথা ভাববো না, আমরা এই ওয়ার্ল্ডের সম্বন্ধে যদি কিছু জানতে চাই তাহলে আমাদেরকে সব কান্ট্রিকে একসাথে নিয়ে জানতে হবে, সমস্ত পিপল, যত জনগণ আছে সেই মানুষদেরকে যারা সেই জায়গাতে বসবাস করে তাদের প্রত্যেককে নিয়ে আমাদেরকে কিন্তু জানতে হবে। চলো এই প্যারাটা বোঝা গেছে। চলো নেক্সট প্যারা দেখো কি লেখা আছে, আই এম অ্যাফ্রেড, আমি একটু প্রায় ভয় লাগছে আমার, আই ক্যান অনলি টেল ইউ, দেখো কি বলছে, আই ক্যান মানে পারা, আই ক্যান অনলি টেল মানে বলা, আমি শুধুমাত্র তোমাকে বলতে পারি, ভেরি লিটিল খুবই অল্প। জওহরলাল নেহরু কি বলছে আমি শুধু তোমাকে খুব অল্প পরিমাণেই বলতে পারছি, ইন দিস লেটার্স অফ মাইন, এই চিঠিতে আমি খুব অল্প পরিমাণেই বলতে পারছি, আমার যে চিঠিটা এটা যেটা তোমাকে পাঠাচ্ছি সেটা কিন্তু খুব অল্প পরিমাণেই সেই বিষয় সম্বন্ধে আমি বলতে পারি, বাট দ্যাট লিটিল, কিন্তু এই যে অল্প, আই হোপ, এই যে অল্প পরিমাণে বলছে, বাট দ্যাট লিটিল, কিন্তু এই যে অল্প পরিমাণে বলছি, আই হোপ আমি আশা করি, হোপ মানে আশা করা, উইল ইন্টারেস্ট ইউ, যেটাতে তুমি আরও কি হবে, আগ্রহ পাবে, তাই না, ইন্টারেস্ট পাবে, অ্যান্ড মেক ইউ থিঙ্ক, এবং তোমাকে এইটা ভাবতে সাহায্য করবে, অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ হোল মানে সম্পূর্ণ ওয়ার্ল্ডের কথা ভাবতে সাহায্য করবে, হোল মানে সম্পূর্ণ, পুরো ওয়ার্ল্ডের কথা ভাবতে সাহায্য করবে, যে পুরো ওয়ার্ল্ডটা যত রকম মানুষ আছে, যত রকম কান্ট্রিজ আছে, সবাই কিন্তু আমরা পুরো এক, তাই না, হোল, অ্যান্ড অফ আদার পিপল, এবং যে অন্যান্য যে জনগণ আছে, ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার অ্যান্ড সিস্টার, এবং তাদেরকে আমাদের ভাই বোনের মতো ভাবতে সাহায্য করবে। এই চিঠিতে যে আমি গল্পগুলো লিখছি সেইগুলো তোমাকে এইসব জিনিসগুলো ভাবতে সাহায্য করবে। অর্থাৎ কি বলতে চাইছে, আমি যদি পুরো সারাংশটা একবারে বলি এই প্যারার, তাহলে বলছে যে আমি আমার চিঠিতে খুব অল্প পরিমাণে এই জিনিসগুলো লিখতে পারছি, কিন্তু আমার এইটা আশা আছে যে এইটা পড়ে তুমি আরও ইন্টারেস্ট পাবে, এবং পুরো ওয়ার্ল্ডটাকে তুমি এক ভাবতে সাহায্য করবে। এই যে আমার চিঠিটা, এটা পুরো ওয়ার্ল্ডটাকে তোমাকে একজন ভাবতে, বা একতা, ইউনিটি, হোল, এটা ভাবতে সাহায্য করবে, এবং অন্যান্য যে মানুষজন আছে অন্যান্য কান্ট্রিজে, অন্যান্য দেশে, তাদেরকে ভাই বোনের মতো করে তোমাকে ভাবতে সাহায্য করবে। এতটা ক্লিয়ার হয়েছে? চলো পরে দেখি এইখান থেকে ওয়েন, ফার্স্ট লাইনে, ওয়েন ইউ গ্রো আপ, এটা একটা হচ্ছে ফ্রেজাল ভাব, গ্রো আপ মানে হচ্ছে বেড়ে ওঠা,
হোয়েন ইউ গ্রো আপ, যখন তুমি বড় হয়ে উঠবে বা বেড়ে উঠবে, ইউ উইল রিড, তুমি পড়বে, দেখো ইউ উইল রিড, তুমি পড়বে অ্যাবাউট দ্য স্টোরি, কী সম্বন্ধে, কী পড়বে, গল্প পড়বে, অফ দ্য আর্থ, কিসের গল্প, এই পৃথিবীর গল্প, অ্যান্ড হার পিপলস, এবং এই পৃথিবীতে বসবাসকারী লোকজনের গল্প, ইন এ ফ্যাট বুকস, মোটা মোটা বইয়ে, তাই না, অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং, এবং তুমি আরও কি খুঁজে পাবে এটাতে, আরও এটা ইন্টারেস্টিং হয়ে দাঁড়াবে তোমার কাছে, দেন এনি আদার স্টোরি, অন্যান্য বইয়ের থেকে, অন্যান্য গল্পের থেকে, অর নোভেল, নোভেল মানে উপন্যাস, অন্যান্য উপন্যাস থেকে, দ্যাট ইউ মে হ্যাভ রিড, যেগুলো হয়তো তুমি পড়েছো, সেগুলোর থেকেও তোমার ইন্টারেস্ট আরও বেশি মনে হবে এটাতে। তাহলে কি বললাম, এইখান থেকে বাংলাটা একবার পড়ি, হোয়েন ইউ গ্রো আপ ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ অ্যান্ড হার পিপলস ইন ফ্যাট বুক, বলছি যখন তুমি বড় হবে, বড় হয়ে উঠবে, তুমি এই যে অনেক রকমের গল্প পড়বে এই পৃথিবী নিয়ে এবং এই পৃথিবী থাকা মানুষগুলোর নিয়ে, কিসে পড়বে, একদম মোটা মোটা বই থাকবে, ফ্যাট বুকস থাকবে, সেই ফ্যাট বুকসে তুমি অনেক রকমের গল্প ঘটনা পড়বে এই পৃথিবীর সম্বন্ধে এবং পৃথিবীতে থাকা লোকজনের সম্বন্ধে, অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং দেন এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড, এবং কি বলছে, বলছে তুমি আরও ইন্টারেস্ট খুঁজে পাবে, আরও তুমি আগ্রহী হয়ে যাবে, যে অন্যান্য যে স্টোরি বা উপন্যাসগুলো তুমি পড়েছো সেগুলোর থেকেও এটা তোমার আরও ইন্টারেস্টিং লাগবে। এই প্যারাটা বুঝে গেছো? চলো পরের প্যারায় যায়। ইউ নো অফকোর্স, বলছে তুমি জানো, কি বলছে, তুমি জানো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, বলছে অবশ্যই, অফকোর্স অবশ্যই তুমি জানো যে আমাদের আর্থটা, পৃথিবীটা, ইজ ভেরি ভেরি ওল্ড, খুবই খুবই পুরনো, মিলিয়ন্স, মিলিয়ন্স মানে লক্ষ, অ্যান্ড মিলিয়ন্স, লক্ষ লক্ষ, অফ ইয়ার্স ওল্ড, লক্ষ লক্ষ বছর পুরনো। তাহলে কি পড়লাম লাইনটাতে, ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার ইজ ভেরি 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 ওল্ড, তুমি জানো অবশ্যই যে আমাদের পৃথিবী অনেক অনেক পুরনো, ওল্ড মানে বুড়ো নয়, বুড়োও হবে কিন্তু এখানে পুরনো, পুরনো শব্দের ব্যবহার করাটা ভালো, পুরনো, মিলিয়ন অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, লক্ষ লক্ষ বছর পুরনো, অ্যান্ড ফর আ লং লং টাইম, কি বলছে, অনেক লম্বা মানে অনেক দিন সময়, অনেক দিন ধরে, টাইম দেয়ার ওয়ের নো ম্যান, বলছে অনেক অনেক দিন আগে, তাই না, দেয়ার ওয়ের নো ম্যান, সেখানে কোনো মানুষ ছিল না, অর উমেন, কোনো পুরুষ বা কোনো মহিলা, মহিলারা পুরুষরা সেখানে ছিল না, লিভিং ইন ইট, বলছে এখানে থাকতো না, তাই না, বিফোর দ্য ম্যান কেম, বলছে মানুষ আসার আগে, বিফোর মানে আগে, তাই না, বিফোর দ্য ম্যান কেম, মানুষ এসেছিল তার আগে, দেয়ার ওয়ার অনলি অ্যানিম্যালস, সেখানে কি ছিল, শুধুমাত্র জীবজন্তু ছিল, অ্যানিমালস, শুধু অ্যানিমালস ছিল, ঠিক আছে। তাহলে যদি কোশ্চেন আসে যে মানুষ আসার আগে কী ছিল, সেখানে মানুষ আসার আগে পৃথিবীতে কী ছিল, তাহলে কী হবে অ্যান্সার, দেয়ার ওয়ার অনলি অ্যানিম্যালস, অ্যান্ড বিফোর দ্য অ্যানিম্যালস, আর জীবজন্তু বা প্রাণী আর পশু আসার আগে, দেয়ার ওয়াজ এ টাইম, সেই সময় একটা সময় ছিল, তাদেরও আগে যে সময়টা ছিল, হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্ট, কি বলছে, নো কাইন্ড অফ লাইফ এক্সিস্ট, কোনো জীবনের অস্তিত্ব ছিল না অন দ্য আর্থ, এক্সিস্টেড মানে অস্তিত্ব, এক্সিস্টেড মানে অস্তিত্ব, তাই না, কোনো লাইফের, জীবনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি সেই সময়, যখন অ্যানিম্যালের আগে কিন্তু পৃথিবীতে কোনো লাইফ এক্সিস্ট করতো না। ইট ইজ ডিফিকাল্ট টু ইমেজিন, বলছে ইট ইজ ডিফিকাল্ট, ডিফিকাল্ট মানে কঠিন, ইট ইজ ডিফিকাল্ট টু ইমেজিন, চিন্তা করা বা ভাবনা, এটা ভাবতে খুবই কঠিন লাগে, দিস ওয়ার্ল্ড, এই যে পৃথিবী, দিস ওয়ার্ল্ড, দেখো তারপরে কি বলছে, অফ আওয়ার্স, আমাদের যে এই পৃথিবী, হুইচ ইজ সো ফুল টুডে, আজকে এগুলো সব ভরে গেছে, তাই না, এটা ভাবতে, এটা ভাবা খুব কঠিন যে আমাদের পৃথিবী আজকে খুব মানে সম্পূর্ণ ফুলফিল হয়ে গেছে, সম্পূর্ণ ভরে আছে, তাই না, অফ অল কাইন্ডস অফ অ্যানিম্যাল, কিসে ভরে আছে, বিভিন্ন রকমের আমরা জীবজন্তু পশু দেখতে পাই, অ্যান্ড মেন, মানুষদের দেখতে পাই, টু বি উইথাউট দ্যাম, সে তাদেরকে ছাড়া, উইথাউট মানে ছাড়া, তাদেরকে ছাড়া থাকতে, একটা এই ভাবাটাই একটা
ডিফিকাল্ট, তাই না, কঠিন। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড, দেখো সায়েন্টিস্ট মানে বিজ্ঞানীরা, এবং দোজ যারা, হু হ্যাভ স্টাডিড যারা এই বিষয় নিয়ে পড়াশুনো করেছে, অ্যান্ড থট আ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার, বলছে যারা এই বিষয় নিয়ে পড়াশুনো করেছে এবং সায়েন্টিস্টরা তাদের যে চিন্তাধারা তারা এই সম্বন্ধে আমাদেরকে বলে দ্যাট দেয়ার ওয়াজ আ টাইম, কি বলে যে এক সময় ছিল, ওয়েন যখন দ্য আর্থ ওয়াজ টু হট, টু মানে অনেক, তাই না, তাহলে এই আমাদের পৃথিবী কী ছিল, অনেক গরম ছিল, টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট, কি বলছে, টু এনি লিভিং বিং টু লিভ অন ইট, বলছে কোনো জীবন্ত প্রাণী বেঁচে থাকার মতো সেখানে ক্ষমতা ছিল না, তাই না, লিভিং বিং মানে হচ্ছে জীবন্ত প্রাণী, টু লিভ মানে বসবাস করা, অন ইট মানে অন মানে উপরে, এবং পৃথিবী ইট মানে হচ্ছে তোমার পৃথিবীটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে কি বললাম যে দেয়ার ওয়াজ আ টাইম হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট, এক সময় এত পৃথিবীতে উত্তপ্ত ছিল যে কোনো জীবন্ত প্রাণীর বসবাস করা ঠিক সম্ভব হয়েও ওঠেনি এত। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, আর যদি আমরা তাদের বইগুলো পড়ি, কাদের বই, চাই সায়েন্টিস্ট বা যারা এই বিষয় নিয়ে পড়াশোনা করেছে তাদের বুকস গুলো পড়ি এবং স্টাডি করি ভালোভাবে, সেটা আমি পড়ি, তাহলে দেখবো কি দ্য রক্স, যে পাথর, অ্যান্ড দ্য ফসিল মানে হচ্ছে জীবাশ্ম, এখানে ফসিলসের মানেটা লিখে দিয়েছে রিমেন্স অফ ওল্ড অ্যানিমেলস, তাই না, রিমেন্স ওল্ড অ্যানিমেলস, রিমেন্স মানে অবশিষ্টাংশ বা যেটা বেঁচে থাকে, অফ ওল্ড অ্যানিমেলস, আমরা জীবাশ্ম দেখেছি, তাই না, আমরা ইতিহাস বই পড়েছি, সেই জীবাশ্ম, উই ক্যান আওয়ার সেলফ সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন শো, উই ক্যান আওয়ার সেলফ বলছে আমরা নিজেরাই পারি, দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন শো, যেইটা এরকম ফসিলস বা রক সেখানে আমরা পড়ে আমরা এই জানতে পারি যে হ্যাঁ পৃথিবী আগে এরকমই ছিল, ঠিক আছে। এতটা আশা করি কারো অসুবিধা হবে না, আমরা এটা পড়ে নিয়েছি, এবং এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব এই যে ইউনিট 1 যেটা পড়লাম, এই ইউনিট ওয়ানের অ্যাক্টিভিটিগুলো অর্থাৎ কোশ্চেন আনসার সলভ করে দেবো, যা আমাদের পেজ নাম্বার 8-এ পাওয়া যাবে। এবং আমার পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং প্লেলিস্ট থেকে তোমরা বেসিক ইংলিশ গ্রামার শিখতে পারো, এবং ক্লাস 7, 8, 9, 10-এর যে টেক্সট বুক, সেই টেক্সট বুকের প্রত্যেকটা টেক্সট পড়ানো হচ্ছে এবং আলোচনা করা হচ্ছে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।